নমস্কার, আমার নাম গৌরচন্দ্র দাস। আজকে আপনাদের যেই বিষয়টা সম্বন্ধে ওয়াকিবহাল করার চেষ্টা করব সেটা হচ্ছে প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থতা। তো এই প্রসঙ্গক্রমে বলি, আমি নিজে উত্তরাধিকার সূত্রে সুগার রোগী। এই সুগার রোগের ব্যাপারে বিভিন্নভাবে স্টাডি করে দেখেছি যে মডার্ন অ্যালোপ্যাথ সিস্টেমে এটার সেইভাবে ভালো কার্যকারিতা নেই। স্টাডি করতে গিয়ে আমি বেশ কিছু বই আমি দেখেছিলাম। যেরকম ধরুন, এই একটা বই, এটা ওষুধ খেয়ে অসুখ, তারপরে ওষুধ যখন রোগ বাড়ায়, এই একটা বিখ্যাত ডাক্তারের লেখা বই। এগুলো দেখেছিলাম। ওষুধ বিশুদ্ধ বলে একটা বই, এটা 3টে খণ্ডে। এই বইটা দেখেছিলাম। পাশাপাশি কোনো ওষুধ কেন খাবেন না, এই বইগুলো দেখার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু উত্তরাধিকার সূত্রে আমি সুগার রোগী, আমাদের মধ্যে বড়দেরও যেরকম অনেককে দেখেছি, আমার সমবয়সী যারা তাদের দেখেছি, আমার ছোট ছোট অনেককে দেখেছি দীর্ঘদিন ধরে তারা সুগার রোগে ভুগছে, তারাও উত্তরাধিকার সূত্রে সুগার রোগী। তো আমার যেটা মনে হয়েছে, তাদের দেখে এবং বিভিন্ন রকম বইপত্র সব দেখে ডাক্তারদের সঙ্গে আলোচনা করে যেইটুকু বুঝেছি যে মডার্ন অ্যালোপ্যাথ সিস্টেমে এই রোগ থেকে আমি ভালোভাবে রেহাই পাবো না। ডাক্তারদের সঙ্গে আলোচনা করতে গিয়ে দেখেছি, সে প্রসঙ্গক্রমে সেই ডাক্তারই হতাশ, কারণ তিনিও সুগার রোগী। এরকম একাধিক ডাক্তারের কাছে গেছি, তারাও সুগারে ভুগছে এবং সুগারের ব্যাপারে হতাশ। তখন আমি চেষ্টা করলাম এবং খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি যে প্রাকৃতিক উপায়ে কিভাবে আমি এই সুগার রোগ থেকে রেহাই পেতে পারি। খোঁজ করতে করতে আমি একটা গাছের সন্ধান পেলাম। গাছটার নাম হচ্ছে গাইনুরা প্রোকাম্বেন্স। এই গাইনুরা প্রোকাম্বেন্স ইন্দোনেশিয়ার গাছ। আমি স্টাডি করে যেটা দেখেছি, এই গাছের পাতা দুটো করে যদি এবেলা ওবেলা খাওয়া যায়, তাহলে সুগার রোগ থেকে সুগার রোগটাকে আমি নিয়ন্ত্রণে রাখতে পারবো। আমি যেই সময় এটা নিয়ে স্টাডি করেছি এবং এই গাছের ব্যাপারে জানলাম, সেই সময় বাংলাদেশে এটা নিয়ে খুব আলোড়ন সৃষ্টি হয়েছিল। যাই হোক, সেই গাইনুরা প্রোকাম্বেন্সটা এই রাজ্যে বিভিন্ন নার্সারিতে খোঁজ করার চেষ্টা করেছিলাম, কোনো নার্সারিতে পাইনি। এমনকি আমাদের সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি বা হর্টিকালচার সোসাইটি অফ ইন্ডিয়া, নিউ আলিপুর, এইসব জায়গায় খোঁজ করেও আমি পাইনি। অবশেষে তামিলনাড়ুতে আমি খোঁজ করে এটা পেলাম, গাইনুরা প্রোকাম্বেন্স, এবং নিয়ে এসে আমি ব্যবহার করে ভালো উপকার পেয়েছিলাম। তখন আমার মনে হয়েছিল যে আমার মতো তো অনেকেই ভুগছে, আমার মতো অনেকে হয়তো এইসব গাছ খুঁজছে কিন্তু পাচ্ছে না। তাহলে আমি যেরকম ভুক্তভোগী, তা আমার মতো অনেকেই যেহেতু ভুক্তভোগী, তাদের কথা ভেবে আমি বেশ কিছু গাছ নিয়ে এলাম গাইনুরা প্রোকাম্বেন্সের, এবং সুলভে মানুষ যাতে পেতে পারে তার ব্যবস্থা করেছিলাম। এটা করতে করতে আরেকটা গাছের সন্ধান আমি পেয়েছিলাম, সেটা হচ্ছে ইনসুলিন প্লান্ট। ইনসুলিন সাধারণত সিনথেটিক ইনসুলিনের কথা জানি, কিন্তু ইনসুলিন প্লান্ট যে হয় এটা আমার জানা ছিল না। যাই হোক, পরবর্তী খোঁজখবর নিয়ে আমি যখন জানলাম যে ইনসুলিন প্লান্ট নিয়ে ধারওয়াড় ইউনিভার্সিটিতে গবেষণা চলছে, আমি ধারওয়াড় ইউনিভার্সিটি থেকে ওখানে ছুটে যাই এবং কয়েকদিন আমি ছিলাম, এবং সেখান থেকে বেশ কিছু ইনসুলিন প্লান্ট নিয়ে এসছি এবং মানুষকে যাতে সুলভে তুলে দিতে পারি তার জন্য বেশি করে নিয়ে এসে সেটা থেকে আমি আরও অনেক চারা উৎপাদন করেছি। তো আমার কাছে এরকম হাজার হাজার ইনসুলিন প্লান্ট রয়েছে, কিন্তু খোঁজ স্টাডি করার ব্যাপারটা কিন্তু আমি প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। তো স্টাডি করতে করতে দেখলাম আরেকটা গাছ, অ্যামাগডালিনা ভার্নোনিয়া বলে একটা গাছ, যেটা আফ্রিকার গাছ,
যেই গাছটা সুগারের ক্ষেত্রে তো খুব ভালো কাজ করেই, শুধু সুগারে নয়, এটা মাল্টিপারপাস বলা যেতে পারে। সুগার রোগের এটা স্বাভাবিক যে সুগার হচ্ছে নীরব ঘাতক ব্যাধি, সাইলেন্ট কিলার। আজকে সুগার রোগ ভারতবর্ষে মহামারী আকার ধারণ করেছে। পরীক্ষিত সুগার রোগীর পরিসংখ্যান অনুযায়ী এটা মহামারী আকার ধারণ করেছে। তো ভারতবর্ষে সচেতনতার ভীষণ অভাব। তাহলে অপরীক্ষিত অবস্থায় আরও প্রচুর সুগার রোগী রয়েছে। এই বিষয়টা যখন আমি ভাবছি তখন কিন্তু আমার খুব চিন্তা হয় যে যেইভাবে সুগার রোগ বাড়ছে, তো এটা তো ভয়াবহ পরিস্থিতি দাঁড়াবে। যাই হোক, এই সুগার রোগ হওয়া মানে আরও বিভিন্ন রোগ হতেই পারে। অর্থাৎ সুগার রোগ হলে যে কোনো সময় যে কোনো রোগ হতেই পারে। আর দীর্ঘদিন ধরে সুগার রোগে ভোগা রোগীর বিভিন্ন রকম সম্ভব রোগ এসে যায়। তো অ্যামাগডালিনার কথাটা আমি ভেবেছি সেই দিক থেকে, অর্থাৎ সুগার রোগ মানে আরও বিভিন্ন রকম রোগ আসতে পারে। তো অ্যামাগডালিনা এক্ষেত্রে ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট এই জন্যই, সুগার রোগের পাশাপাশি এই অ্যামাগডালিনা ভার্নোনিয়া পাতার রস যদি খাওয়া যায় তাহলে সুগার রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এটা পেটের নানা রকম প্রবলেমের ক্ষেত্রে কাজ করে, এটা ক্যান্সার প্রতিরোধের ক্ষেত্রে কাজ করে, এটা ভাইটালিটি পাওয়ারের ক্ষেত্রে কাজ করে, এটা জ্বর, ম্যালেরিয়া এইসবের ক্ষেত্রে কাজ করে, স্কিনের ক্ষেত্রে কাজ করে। তো এরকম অনেক রকম রোগের ক্ষেত্রে কাজ করে। তো আমি একটা ভিডিওতে তো আর ডিটেলস বলা সম্ভব নয়। এর পাশাপাশি আরও বেশ কিছু গাছ আমি আনতে শুরু করলাম। যেরকম ধরুন, আমি একটা বিষয় একটা প্রতিবেদন আমি পড়েছিলাম, যেটা জেনেভা থেকে বের করেছিল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটা প্রতিবেদন ছিল যে ভারতবর্ষে ক্যান্সারের থাবা। সেই প্রতিবেদনে আমি দেখেছিলাম যে ক্যান্সারের প্রবণতা সারা পৃথিবীতে বেড়ে চলেছে, তবে ভারতবর্ষে এর প্রবণতা আরও বেশি, কারণ ভারতবর্ষে সচেতনতার অভাব আরও বেশি। যার জন্য ক্যান্সারের প্রবণতা ভারতবর্ষে বেশি, কারণ আমাদের যে ফুড হ্যাবিট, লাইফস্টাইল, পরিবেশ পরিস্থিতি, সেসবের মাধ্যমে ক্যান্সার হওয়াটা স্বাভাবিক, না হওয়াটাই অস্বাভাবিক। এই ক্যান্সারের ক্ষেত্রে সেখানে বারবার করে বলা হয়েছে ক্যান্সার থেকে বাঁচার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া উচিত, না হলে কিন্তু ভয়াবহ পরিস্থিতি দাঁড়াবে। তো সেই জন্য আমি অনেক স্টাডি করে দেখেছি, করসল বলে একটা গাছ, এটাও আফ্রিকার গাছ। এই গাছের পাতা জলে ফুটিয়ে চায়ের মতো করে লিকারটা যদি খাওয়া যায় তাহলে কেমোথেরাপির থেকে অনেক গুণ ভালো। শুধু যে কেমোথেরাপির থেকে অনেক গুণ ভালো তা নয়, ক্যান্সার প্রতিরোধ এবং নিরাময়ে কাজ করে। এছাড়া লিভার, কিডনি, চোখ, লাংস এইসবের ক্ষেত্রে কাজ করে। এটা ইমিউনিটি বুস্টার। তাহলে সেই গাছটাও মানুষ যাতে সুলভে পেতে পারে সে ব্যবস্থা আমি করেছি। ঠিক এই ধরনের, যেরকম আরেকটা গুরুত্বপূর্ণ গাছ হচ্ছে মাল্টিভিটামিন গাছ। তো মাল্টিভিটামিন কথাটা বললে হয়তো আপনারা মনে করতে পারেন এটা মাল্টিভিটামিন ট্যাবলেট। না, মাল্টিভিটামিন ট্যাবলেট নয়, এটা মাল্টিভিটামিন প্লান্ট। অর্থাৎ মাল্টিভিটামিন ট্যাবলেটটা হচ্ছে দাওয়া, অর্থাৎ ওষুধ, আর মাল্টিভিটামিন প্লান্ট হচ্ছে এটা দোয়া বলা যেতে পারে, উপরওয়ালার দান, প্রকৃতির থেকে পাওয়া একটা গাছ। তো এই মাল্টিভিটামিন ট্যাবলেট এবং মাল্টিভিটামিন প্লান্টের ডিফারেন্স কি, আমি আপনাদের যেই গাছগুলোর নাম বললাম এই গাছগুলোর সঙ্গে আজকে পরিচয় করিয়ে দেব। আজকে আমি এটা নিয়ে স্টাডি করতে করতে এটাকে মানুষের কথা ভেবে আমি জীবনের ব্রত হিসেবে নিয়েছি যে মানুষের মধ্যে ভেষজ সচেতনতা বৃদ্ধি করা একান্ত প্রয়োজন। যদি না করা যায় তাহলে আগামী দিনে ভীষণ খারাপ পরিস্থিতি দাঁড়াবে। তো ভেষজ সচেতনতা বৃদ্ধির কাজটা যেরকম নিয়েছি, তখন আমি ভেবে দেখলাম যে ভেষজ সচেতনতা বৃদ্ধি করলে তখন তো ভেষজের ডিমান্ড হবে,
প্রকৃতি থেকে তো ভেষজ হারিয়ে যাচ্ছে, তাহলে ভেষজ সচেতনতা সঙ্গে ভেষজের সংরক্ষণ, আবার ভেষজের কীভাবে সম্প্রসারণ করা যায়, এই ব্যাপারটা নিয়ে আমি চিন্তা করতে থাকলাম এবং সেই মতো ব্যবস্থা করেছি, আমি করার চেষ্টা করছি। আমি এই সব কাজ করতে গিয়ে দেখেছি সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য আমি ঘুরেছি যে কোথাও কিন্তু ফুললি মেডিসিনাল প্লান্ট নার্সারি বলে কিছু নেই, অথচ ফুললি মেডিসিনাল প্লান্ট নার্সারি ভীষণ প্রয়োজন। প্রসঙ্গক্রমে বলি, ভারতবর্ষ আয়ুর্বেদের পীঠস্থান, কারণ আয়ু বৃদ্ধির জ্ঞান হচ্ছে আয়ুর্বেদ। তো আয়ু বৃদ্ধির জ্ঞান মানে হচ্ছে যে আয়ুর্বেদ। তো আয়ুর্বেদের পীঠস্থানে আয়ুর্বেদ আজকে পিছিয়ে পড়েছে, তার যদিও অনেক কারণ আছে। আমি যদি কারণটা বলি একটা জাস্ট খুব সংক্ষেপে, সেটা হচ্ছে 1833 সালে ব্রিটিশ উদ্দেশ্যমূলকভাবে আয়ুর্বেদের শিক্ষা এবং চিকিৎসা ব্যান করে দিয়েছিল, কারণ এটা ব্যবসায়িক উদ্দেশ্যেই বন্ধ করে দিয়েছিল। তো 1833 সাল থেকে 1947 সাল পর্যন্ত ব্যান ছিল। এবার 115 বছর টানা ব্যান ছিল, বুঝতেই পাচ্ছেন। তাহলে সাধারণ মানুষের মধ্যে আয়ুর্বেদের যে বিষয়টা, সেই বিষয়টা তো মানে বংশ পরম্পরা 115 বছর মানে কয়েকটা মানে পরপর প্রজন্ম, তো এটা ভুলতে বসেছিল। যাই হোক, 1947 সালে যাদের হাতে ক্ষমতা পড়েছিল তারা কিন্তু এই ভারতীয় সংস্কৃতির সঙ্গে আয়ুর্বেদের যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা কিন্তু তারা সেইভাবে নিতে পারেনি, ফলে আয়ুর্বেদ সেভাবে এগোয়নি। আজকে আমি এই বিষয়টা নিয়ে ভীষণ মানে গভীরভাবে চিন্তা করে দেখলাম যে আয়ুর্বেদের পীঠস্থানে আয়ুর্বেদ পিছিয়ে পড়েছে, এটা ভীষণ প্রয়োজন। যার জন্য আমি এটা বিশেষভাবে উদ্যোগ নিয়েছি, মানব কল্যাণে বিশেষ উদ্যোগ বলতে পারেন। ভেষজ সচেতনতা, ভেষজের সংরক্ষণ, ভেষজের সম্প্রসারণ, এই উদ্দেশ্যে আমি ফুললি মেডিসিনাল প্লান্ট নার্সারি করার চেষ্টা করে চলেছি। আজকে আমার যে মেডিসিনাল প্লান্টস গার্ডেন এটা রয়েছে, এটার এরিয়া 25 বিঘে। এখানে দেশি বিদেশি বিভিন্ন রকম শত রকমের ভেষজ গাছগাছরা রয়েছে। একটা ভিডিওর মাধ্যমে তো সব ভেষজ সম্বন্ধে তো বলা সম্ভব নয়। আমি আজকে কিছু ভেষজের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব, কয়েকটা পর্যায়ক্রমিকভাবে আপনাদের পরপর বিভিন্ন ভেষজের সঙ্গে পরিচয় করিয়ে দেব, এবং সেগুলো যাতে আপনারা সুলভে পেতে পারেন, আপনারা নিজেরা বাড়িতে করতে পারেন, সেই সব ব্যাপারে আমার সবসময়ের জন্য সহযোগিতা থাকবে। শুধু তাই নয়, আমি যেরকম ফুললি মেডিসিনাল প্লান্ট নার্সারি করেছি, আপনারাও যাতে প্রত্যেকেই মানে যারা আগ্রহী হবেন, তারা যদি কেউ চান যে ফুললি মেডিসিনাল প্লান্ট নার্সারি করতে, আমি সর্বতোভাবে সহযোগিতা করব। তবে এক্ষেত্রে বলে রাখি, এই ফুললি মেডিসিনাল প্লান্ট নার্সারি যদি কেউ করতে চান, এখানে যদি অর্থনৈতিক দিক থেকে দেখেন, ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে দেখেন, ভীষণ লাভজনক আর ভীষণ চাহিদা রয়েছে। আমি যখন একটা গাছ অর্থাৎ গাইনুরা প্রোকামেন্স সারা রাজ্য ঘুরে পাইনি, কিন্তু আমি যেরকম খুঁজেছি অনেকেই কিন্তু পাচ্ছেন না। তো এরকম বহু ওষুধি গাছ রয়েছে, যেই সব গাছ মানুষ খুঁজছেন। একক প্রচেষ্টায় আমি এখনও পর্যন্ত যেইটুকু করতে পেরেছি, এতে অনেক মানুষের আমি সহযোগিতা পেয়েছি এবং পাচ্ছি। আর বলে রাখি এক্ষেত্রে, আমার এই ফুললি মেডিসিনাল প্লান্ট নার্সারি করার কথা আমি ম্যাক্সিমাম মানুষকে ভাবানোর চেষ্টা করছি। আমাদের এই নার্সারির হাত ধরে আসামে 3টে নার্সারি হয়েছে, অসমীয়ারা করেছেন, ভীষণ ভালো লেগেছে আমার। ঝাড়খণ্ডে হয়েছে,
আমাদের এই রাজ্যেও বিভিন্ন জায়গায় কিন্তু আস্তে আস্তে এই ফুললি মেডিসিনাল প্লান্ট নার্সারি হচ্ছে। যাই হোক, শত শত রকমের ভেষজ গাছ রয়েছে, আরও নতুন নতুন গাছ আসছে। তো আজকে আপনাদের এই কয়েকটা গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিই। পরবর্তীকালে পর্যায়ক্রমিকভাবে আপনাদের আরও পরপর দেখাবো। তো চলুন গাছগুলোর সঙ্গে পরিচয় করা যাক। আপনাদের যেই গাছগুলোর কথা বলছিলাম যে একে একে কিছু গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেব। তো সামনে যেই গাছটা দেখছেন, এই গাছটার নাম হচ্ছে অ্যামাগডালিনা ভার্নোনিয়া। এটা আফ্রিকার গাছ। এই গাছটার কথাই বলছিলাম। এই যে পাতা, এই পাতা সুগারের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এটা অ্যাকচুয়ালি মাল্টিপারপাস। এই যেরকম সুগারের ক্ষেত্রে কাজ করে, এটা পেটের নানা রকম প্রবলেমের ক্ষেত্রে কাজ করে, এটা ভাইটালিটি পাওয়ারের ক্ষেত্রে কাজ করে, এটা ক্যান্সারের ক্ষেত্রেও কীরকম কাজ করে। ধরুন ক্যান্সারে যারা কেমো নিয়েছেন, কেমো নেওয়ার পরে ইমিউনিটি পাওয়ারটা ফল করে, তো সেই অবস্থায় খুব সাধারণ সমস্যাও চেপে ধরে এবং খুব খারাপ পরিস্থিতি দাঁড়ায়। তো কেমো পরবর্তী চটজলদি পুনরুজ্জীবনের জন্য কিন্তু এই গাছের পাতা দুর্দান্ত কাজ করে। আর এটা ইমিউনিটি বুস্টার, এটা ভাইটালিটি পাওয়ারের ক্ষেত্রেও কাজ করে। সুগারের ক্ষেত্রে যেই গাছটার কথা বলছিলাম, এটা হচ্ছে ইনসুলিন গাছ। ইনসুলিন গাছে বড় গাছ যেরকম দেখছেন, এখানে ছোট ছোট গাছও রয়েছে। এই ইনসুলিন গাছ দেখে আপনাদের মনে হতে পারে এই ধরনের গাছ তো জঙ্গলে দেখা যায়, রাস্তার ধারে দেখা যায়, রেল লাইনের ধারে দেখা যায়। তবে প্রসঙ্গক্রমে বলি, সেই গাছ আলাদা, এটা আলাদা। সেটার সঙ্গে এটার ডিফারেন্স কী? ওটা এটার মতো দেখতে অনেকটা, বিষয়টা এভাবে বলা যেতে পারে, মায়ের মতো। পাড়ার কোনো মহিলা তো হতে পারে, কিন্তু মা তো নয়। তো এই ব্যাপারটাও ঠিক তাই। এর মতো পাতা হয়তো আপনারা দেখে থাকবেন। সেই গাছগুলো বছরে শীতের সময়ে মরে যায়, আর এগুলো কিন্তু চিরসবুজ। আমরা যেই সময়টা ভিডিও করছি, এটা একদম শীতকাল, মাঘ মাস। এই মাঘ মাসে আমরা ভিডিও করছি, দেখুন গাছগুলো একদম চিরসবুজ। এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে এই গাছের পাতা টেস্টি এবং হেলদি। আর গাছের উপরে গাছ জন্মায়, এই গাছের উপরে গাছ জন্মায়, সেটা একটা উদাহরণ দেখিয়ে দিই। এই দেখুন, এটা সাইড থেকেও যেরকম গাছ হয়, আবার গাছের উপরেও গাছ জন্মায়। আর এই গাছের হলুদ ফুল হয়। আপনারা যেটা এখানে ওখানে দেখে থাকবেন, জঙ্গলে দেখে থাকবেন, সেটাই কিন্তু হলুদ ফুল হয় না। ওটার ফুলের কালারটা আলাদা, ওটার টেস্ট আলাদা। ওটা বছরে একবার মরে যায়, এটা চিরসবুজ। এই গাছের হলুদ ফুলও আপনাদের দেখিয়ে দিচ্ছি, আসুন। আপনাদের যে ওই ইনসুলিন প্লান্টের ফুল দেখাবো বলেছিলাম, এই সময় ফুলটা কম থাকে, তো সেই ফুলটাই আপনাদের দেখাচ্ছে। এই দেখুন, এরকম ফুল হবে। আপনারা রাস্তার পাশে যেটা দেখবেন সেটা কিন্তু আলাদা। এই সময় তো সেই সব গাছ নেই, মরে গেছে। আবার পরে বর্ষার সময় গোড়া থেকে আবার হয়। তো এটা দেখুন, এই হচ্ছে ফুল। আর গাছের উপরে যে গাছ জন্মায়, দেখুন এগুলো গাছের উপরে গাছ জন্মেছে, এরকম প্রচুর উদাহরণ রয়েছে। সামনে যে গাছটা দেখছেন, এই গাছটার নাম হচ্ছে প্যাশন ফ্রুট, বাংলায় যাকে বলে কৃষ্ণ ফল। এর যে ফুল হয়, ফুলগুলো রাখি ফুলের মতো, ওটাকে কৃষ্ণ ফুলই বলা হয়। ওই ফুলটা এত সুন্দর, রাখির মতো দেখতে। আপনারা কোথাও কোথাও হয়তো সেই ফুলের গাছ দেখে থাকবেন, সেটা শুধু ফুল হয়, আর এটা ফুলও হয়, ফলও হয়। এই যে কৃষ্ণ ফল বা প্যাশন ফ্রুট, এগুলোর কিন্তু প্রচুর ঔষধি গুণ রয়েছে, প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। এই ফলের ভিতরে যে মণ্ডটা রয়েছে, ওটা দিয়ে শরবত করে খাওয়া যায়, খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট। এটা আপনারা সহজে যাতে চারা পেতে পারেন সেই ব্যবস্থা আমার কাছে আছে। আর প্রচুর ফল হয়, দেখুন চারিদিকে প্রচুর ফল হয়ে আছে। লতানে গাছ, খুব বেশি যত্নআত্তি দরকার হয় না, তো দেখতেও সুন্দর লাগে, আর মানে খাওয়াও ভীষণ ভালো। প্রথমে আপনাদের যেই গাছটার কথা বলেছিলাম, প্রথমে যেই গাছটা আমি এই রাজ্যে কোথাও খুঁজে পাইনি,
তামিলনাড়ু থেকে নিয়ে এসেছিলাম। সেই গাইনুরা প্রোকামেন্স ইন্দোনেশিয়ার গাছ। জাস্ট প্রথমে 2টো করে পাতা খেয়েছিলাম, যাই হোক বেশ উপকার পেয়েছিলাম। এবং এই গাছ প্রত্যেকেই যাতে খুব সুলভে পেতে পারেন সেই ব্যবস্থা আমার কাছে রয়েছে। এটা শুধু সুগার নয়, সুগার, প্রেশার, কোলেস্টেরলের ক্ষেত্রে কাজ করে। এবার আপনাদের সঙ্গে যে গাছটা পরিচয় করিয়ে দেবো সেটা রামায়ণে বর্ণিত গাছ, সেটা হচ্ছে বিষণ্ণকরণী। যেই শক্তিশাল বৃদ্ধ লক্ষণ মৃতপ্রায়, সেই সময় কবিরাজ নিদান দিয়েছিলেন যে বিষণ্ণকরণী গাছ এই সময়ের মধ্যে নিয়ে আসতে হবে, না হলে কিন্তু লক্ষণকে বাঁচানো যাবে না। তাহলে সেই বিষণ্ণকরণী গাছ। এবার রামায়ণে বর্ণিত যেই গাছের কথা বলছি সেই গাছের কার্যকারিতার ব্যাপারে আপনারা যদি বাড়িতে এই গাছ রাখেন এবং এটার যথাযথভাবে ইউজ করেন, তাহলে সেই পুরাণে বর্ণিত ঘটনার সঙ্গে মিল খুঁজে পাবেন। কি আপনারা দেখুন পুরাণে কী বর্ণনা ছিল? শক্তিশাল বৃদ্ধ লক্ষণ মৃতপ্রায়, প্রচুর রক্তপাত হয়েছে, অজ্ঞান হয়ে গেছে। তাহলে সেই অবস্থায় এটা দরকার ছিল। ঠিক আপনারা যদি বাড়িতে এই গাছ রাখেন, ধরুন কোনো সময় কেটে গেছে, জাস্ট আপনারা এই পাতার রস একটু লাগিয়ে দেবেন, দেখবেন যন্ত্রণা কমে যাবে, রক্ত বন্ধ হয়ে যাবে, দাগও পড়বে না, এবং এটা অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করবে। শুধু কাটার ক্ষেত্রে তো নয়, ধরুন পুরনো ফোড়া, তো পুরনো ফোড়া অপারেশন করতে হবে, তো অপারেশন করতে গেলে প্রচুর ব্লিডিং হবে। অপারেশন করার আগে আপনারা যদি এই গাছের পাতার রস, শিকড়ের রস লাগিয়ে দেন, তাহলে আগে যদি লাগিয়ে দেওয়া হয়, তারপরে যদি অপারেশন করা হয়, ব্লিডিং কম হবে, যন্ত্রণা কম হবে, কাজটা অনেক ভালো হবে। শুধু তাই নয়, আপনারা এই গাছ নিয়ে আরও অনেক রকম পরীক্ষা করতে পারেন। আমি শুধু এই গাছ বলে কথা নয়, এই বিভিন্ন গাছের বিভিন্ন রকম ভেষজের কথা বলছি। আপনারা নিজেরা নেটে বা ইউটিউবে সার্চ করবেন। অ্যাকচুয়ালি আমি চাইছি আপনাদের সচেতনতা। আপনারা হয়তো কেউ কেউ আমার থেকে অনেক ভালো জানেন, আমি চাইছি আমার থেকে অনেক বেশি স্টাডি করে আপনারা যাতে ভালো নিজেরা কাজে লাগাতে পারেন, বাড়ির সবাই মিলে সুস্থ থাকতে পারেন, এবং আপনাদের মাধ্যমে আরও অনেকে উপকৃত হতে পারেন, সেই জিনিসটাই আমি চাইছি। এই যে সামনে যে গাছটা দেখছেন, এই গাছটার নাম হচ্ছে করসল বা সাওয়ারসাপ। এর বিভিন্ন নাম আছে: করসল, সাওয়ারসাপ, গ্র্যাভিউলা, গুয়ানাভানা, লক্ষ্মণ ফল। যেই নামেই সার্চ করুন না কেন, এই গাছের বিস্তারিত বিবরণ পেয়ে যাবেন। আরেকটা বিষয় বলি, এই গাছের পাতা কিন্তু অনলাইনে বিক্রি হচ্ছে, লোকে কিনছে। কত দাম? গতকালের রেট দেখেছিলাম, 100 পিস পাতার দাম 400 টাকা। অর্থাৎ এই একটা পাতার 100 পিস পাতা একসঙ্গে নিলে 400 টাকায় আপনি পাবেন। এত দাম দিয়ে লোকে কেন কিনছে? অ্যাকচুয়ালি এটা আফ্রিকার গাছ। এই গাছের পাতা বলছে কেমোথেরাপির থেকে অনেক গুণ ভালো। শুধু কেমোথেরাপির জন্য ভালো তা নয়, তাহলে যারা কেমো নেবে বা কেমোর দরকার হবে তারাই কি এটা ব্যবহার করবেন না? এটা প্রত্যেকেরই ব্যবহার করা উচিত। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সাবধানবাণী অনুযায়ী যে এটা প্রত্যেকেরই ব্যবহার করা উচিত, প্রত্যেকের বাড়িতে রাখা উচিত। কেন রাখা উচিত? এটা ইমিউনিটি বুস্টার, এটা ক্যান্সার প্রতিরোধ করে, ক্যান্সার নিরাময় করে। এছাড়া লিভার, কিডনি, চোখ, লাংসের ক্ষেত্রে দুর্দান্ত কাজ করে। তো আমি চাইছি প্রত্যেকের বাড়িতে অন্তপক্ষে একটা করে গাছ প্রত্যেকেই লাগান। শত শত গাছের মধ্যে আপনাদের বলেছিলাম কয়েকটা গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেব। তো সামনে যেই গাছটা দেখছেন এটা মাল্টিভিটামিন গাছ। তো এটা মাল্টিভিটামিন গাছ, মাল্টিভিটামিন ট্যাবলেট বলে ভুল করবেন না। এই মাল্টিভিটামিন গাছ এটা প্রকৃতি প্রদত্ত উপরওয়ালার দান। এই গাছের পাতার মধ্যে মাল্টিভিটামিন ট্যাবলেটে যেই গুণাগুণগুলো পাওয়া যায়, সেই গুণাগুণগুলো প্রাকৃতিক উপায়ে অনেক ভালোভাবে পাবেন। এটা মাল্টিভিটামিন গাছ বলে শুধু যে ভিটামিন আছে তা নয়, এর মধ্যে প্রোটিন আছে, মিনারেলস আছে, এটা অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত।
এই গাছের গুরুত্বটা এটাই, আমরা যেই সব খাদ্য খাবার খাই, অর্থাৎ যা আমাদের ফুড হ্যাবিট, গরিব বলুন বড়লোক বলুন, কারো ফুড হ্যাবিটের মাধ্যমে ম্যাক্সিমাম মানুষের শরীর কিন্তু ঠিকমতো ভিটামিন পায় না। ভিটামিন না পাওয়ার জন্য নানা রকম প্রবলেম হয়। তো প্রত্যেকেরই এই মাল্টিভিটামিন মানে গাছটা রাখা উচিত। কেউ জীবনে বাড়িতে একবার এই মাল্টিভিটামিন গাছ কিনলে সারা জীবন ধরে বাড়ির সবাই মিলে মানে ভিটামিনের বিভিন্ন রকম ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভরপুর যোগান পাবেন। আর গাছটা দেখতেও বেশ সুন্দর, বলা যেতে পারে এটা অর্নামেন্টাল প্লান্ট, খুব সুন্দর ফুল হয়। আর দেখতেই পাচ্ছেন এই গাছটা বেশ ঝোপালো হয়েছে। আপনারা মনে চাইলে আরও ছোট করে রাখতে পারেন, ছাদ বাগানিদের জন্য ভীষণ ভালো। এটা টবে খুব সুন্দর ঝাড় হয়, দেখতে সুন্দর লাগে। সামনে যে গাছটা দেখছেন, এই গাছটার নাম হচ্ছে ননি ফল গাছ। বোটানিক্যাল নেম হচ্ছে মোরিন্ডা সিট্রোফোলিয়া। এই গাছের পরিচয় সম্পর্কে আরও ভালো একটা উদাহরণ রয়েছে। আমাদের যে এক্স প্রেসিডেন্ট ইন্ডিয়ার এবং পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী এপিজে আব্দুল কালাম, উনি কিন্তু এই গাছ সম্বন্ধে বলেছেন, অর্থাৎ এই ফলের জুস মর্তের মানুষের জন্য অমৃত স্বরূপ, এটা শত শত রোগে ধন্বন্তরী। এই গাছের এটা হাজার হাজার বছর পুরনো, আগে থেকেই আছে, এখনও আছে, আগামী দিনেও থাকবে। কারণ এটা বলা যেতে পারে গড গিফটের, উপরওয়ালার দান। এই ফলের জুস সম্পর্কে প্রচুর গবেষণা হয়েছে। আমি স্টাডি করতে গিয়ে দেখেছি এই ফলের জুস পুরো মানব শরীরের উপর কাজ করে। প্রত্যেকেরই এই ফলের জুস খাওয়া উচিত বাড়ির সবাই মিলে সুস্থ থাকার জন্য। যার জন্য প্রত্যেককেই বলছি, আপনারা বাড়িতে অন্তপক্ষে একটা ননি গাছ লাগান। একটা ননি গাছ লাগালে জীবনে একবারই লাগাবেন, আর বাড়ির সবাই মিলে সারা জীবন ধরে ইউজ করতে পারবেন, বাড়ির সবাই মিলে সুস্থ থাকতে পারবেন। কারণ 12 মাস ফলে ফুলে ভরে থাকে। তো 12 মাস ফলে ফুলে ভরে থাকে, কিন্তু শীতকালে সবথেকে কম ফল হয়, শীতকালে ছোট ফল হয়। আপনারা যেই সময়টা দেখছেন, এটা বছরের সারা বছরের মধ্যে সবথেকে এই সময়টা ছোট ফল হয় এবং কম ফল হয়। তো এই গাছ ভীষণ কষ্ট সহিষ্ণু গাছ। নিচু জায়গাতেও লাগানো যেতে পারে, গোড়ায় জল জমে থাকলেও গাছ মরে না, আবার খরাও সহ্য করতে পারে। আমি দীর্ঘদিন ধরে এই গাছের বাগান অন্যান্য জায়গাতেও করেছি, এখানেও করেছি। আজ পর্যন্ত কোনো পেস্টিসাইড দিইনি। আর কেউ যদি ব্যবসায়িক ভিত্তিতে কয়েকটা গাছ লাগান বা বেশি করে লাগান, ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে কিন্তু এটা বলা যেতে পারে দুর্দান্ত লাভজনক। একবার লাগাবেন আর সারা জীবন ধরে প্রতি মাসে মাসে শুধু রোজগার করবেন। তো এটা মাঠের মাঝে লাগিয়ে রাখলেও কেউ চুরি করবে না, অথচ আপেল বা আঙুরের থেকে অনেক বেশি দামি, কিন্তু কেউ চুরি করবে না। আবার এটা হনুমানেও খায় না। তো এটা সম্বন্ধে যদি কারো আগ্রহ থাকে যোগাযোগ করবেন, আমি সর্বতোভাবে সহযোগিতা করব।